মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল কোথায় চলে এসেছি। কি ভালো লাগছে পরিবেশটা, আর এত সুন্দর। দেখো তোমাদের দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরাতে। দেখো এইদিকে পুরাটাই পাহাড়, যাচ্ছি এইদিকে আমরা। এই যে নদী আছে এখানে, নদীর ব্রিজ। এই যে এটা একটা ছোট ব্রিজ, আর এই যে এটা রেল ব্রিজ। ওয়াও, দারুণ। কত স্রোত নদীর জলটাই দেখো। এই যে ছবি তুলছে। এই যে আমার বর ছবি তুলছে, আর এই যে রেল ব্রিজটা দারুণ লাগছে দেখতে, দারুণ, অসাধারণ। এত সুন্দর পাহাড় আর নদী। এদিকে ওই যে রেল ব্রিজ, এই সাইডটা, এই সাইডটা তো দারুণ। এত সুন্দর পাহাড়। ও আসো, তো আমরা যাচ্ছি এই যে নিচে যাব, মানে যাচ্ছি এই যে নদীর দিকে চলে যাচ্ছি। আমার ছেলে যাচ্ছে, এই যে আমার ছেলে যাচ্ছে আগে আগে। বাবা দাঁড়াও, দাঁড়াও, এদিকে তাকা। এদিকে আসো। ও কি সুন্দর জল, দারুণ দারুণ। জলের শব্দটা, ও ও দারুণ। এত সুন্দর জায়গাটা না, এত ভালো লাগলো আমার কাছে। গুড মর্নিং বন্ধুরা, তো আমি আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। চশমাটা খুলে নিই।
তো দেখো আজকে সকাল সকাল কোথায় চলে এসেছি। এটা হচ্ছে এই জায়গাটার নাম গুলমা। তো মানে সেবক পাহাড়ের কাছাকাছি। তো দেখো জায়গাটা এতটাই সুন্দর, মানে কি বলবো, একবার না আসলে বুঝতে পারবে না। দারুণ দারুণ, এত সুন্দর। এই যে এই যে আমার ছেলে নদীর পাশে দাঁড়িয়ে আছে, আর ওই যে আমার বর ছবি তুলছে। আর দেখছি এখানে তো দেখো এইদিকে একটু ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছি। অসাধারণ, দারুণ দারুণ, কি বলবো, এত সুন্দর লাগছে না পাহাড় আর নদী। আমার বর ওই যে ওই দিকটাতে দাঁড়িয়ে আছে, আমি আর আমার ছেলে এদিকে চলে আসলাম। পাপা দাঁড়া, ওই যে দেখো পাহাড়টা দেখা যাচ্ছে, ওইদিকে একদম কাছাকাছি যাওয়া যাচ্ছে না, নদী পার হয়ে যেতে হবে, সেই জন্য যেতে পারবো না। তো এই দিকটায় দেখো, ওই যে জলের এত সুন্দর শব্দ, এই যে ওপরে ব্রিজ, এই যে, আর জলটা এত সুন্দর, কি বলবো, দেখো একদম পরিষ্কার সাদা জল। এই যে দারুণ, এত সুন্দর জল পাহাড়ের। ওই যে ছবি তুলছে, তো যাচ্ছি কাছে। তো মানে আমি এইখানে আজকে সকাল সকাল এসে আমার খুবই ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো, মানে মনটা একদম ফ্রি হয়ে গেল। সব সময় বাড়িতে থেকে থেকে একদম বোর হয়ে গেছি, বাচ্চার স্কুল বন্ধ, সব বন্ধ, সংসারের কাজ করতে করতে একদম বিরক্ত। তো আজকে একটু ও বলল চলো এক জায়গায় নিয়ে যাব, তো সেই জন্য সকাল সকাল উঠে চা টা খেয়ে একটু বের হয়ে গেলাম। তো দেখো নদীর ধারটা দিয়ে যাচ্ছি, এত ভালো লাগছে, আর এত সুন্দর হাওয়া হয়েছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো, মানে কি বলবো আর, খুব সুন্দর জায়গাটা। দেখো এই যে ছবি আর ছবি। নদীর ধার থেকে উঠে চলে আসলাম, এই যে আবার দেখাচ্ছি তোমাদের, দেখো কি সুন্দর ভিউটা, পাহাড়গুলো
অসাধারণ। আসছি। এই যে দিকটা এত সুন্দর লাগছে, এই যে ওপর থেকে নদীর ধারটা, এই যে এখানে বসার জায়গাও করা আছে। না বসবো না বাবা, নোংরা আছে ওই যে ওখানে। বসবে তুমি? বসো বসো। বাহ, এই যে নদীর ধারটা। আসো বাবা, কি হলো? ব্যথা? চলে আসলাম। এই যে চলে যাবো এখন বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে যাই এবার, আবার পরে কথা হবে। এই যে চলে যাচ্ছি আমরা বাড়ির দিকে। চলে আসলাম ওই জায়গার থেকে ঘুরে। এই যে এখানে চলে এসেছি বাজারে। তো বাজারে যে আমার বর কিনছে আলু সবজি কিনে রেখেছে, যে এখানে সবজিটা রেখেছে আর কিনছে। তো এটা দেখো, এটা হচ্ছে চম্পাশাড়ি বাজার, আমাদের বাড়ি থেকে যেটা কাছে হয় আর কি। ও আমার বর এখান থেকেই বাজার করে। তো ও সবজি নিতে নিতে বলল যে যাও তোমরা একটু এগিয়ে গিয়ে দাঁড়াও, আমি আসছি। তো আমি আর আমার ছেলে এই যে যাচ্ছি। তো হয়ে গেছে বাজার করা। তো এখন বেরিয়ে যাব বাজার থেকে, বেরিয়ে তারপর
আর কিছু নেওয়ার আছে, সেগুলো নিয়ে নেব। তো ওইখান থেকে এসে যে এখানে আমরা এসে দাঁড়িয়েছি। তো এখানে আমার বর এখান থেকে বেশিরভাগ জিনিস নেয় আর কি, সব সময় গ্রোসারি বাজারের আর কি। তো ওখানে দাঁড়িয়ে আছি আমরা। ও নিতে গেছে পনির আর দুধ, শনিবার তাই। তো ও গেছে দোকানে কিনতে, আর আমি আর আমার ছেলে রোডের এপাশে দাঁড়িয়ে আছি। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, অনেক, আর রোদও তখন উঠেছিল মোটামুটি। তো ওয়েট করছিলাম, একটু দেরি হচ্ছিল। ওই যে দোকানের ভেতরে নিচ্ছে। তো হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। তো চলে আসলাম বাড়িতে এসে আমার ছেলেকে আর বরকে খাওয়ার করে দিলাম। ওদের খাওয়া হয়ে গেছে। এখন এই যে বাসন নিয়ে মাজতে বসেছি আমি। তো খুব রোদ উঠে গেছিলো, তো আমাকে ওখানে বাসন মাজতে হয় বসে। তো ওখানে ওপরে কিছু নেই, মানে চালটার আর কি। তো ওখানে বসে বাসন মাজছিলাম রোদের মধ্যে।
তো বন্ধুরা, আমি ওখান থেকে এসে আর মানে কিছু দেখাতে পারিনি, এসে বসলাম একটু ফ্রেশ হয়ে নিয়ে, তারপর হচ্ছে তো ছেলেকে আর বরকে খেতে দিলাম। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেল, তো সব দেখলেই বাসন টাসন সব মেজে নিয়ে আসলাম। আর এখন এই যে চলে এসেছি রান্নাঘরে। তো এখানে আমি এই যে আলু সেদ্ধ বসিয়েছি, যে পনির রান্না করব। তো পনিরটা হয়ে গেল। আর এই যে সবজি বাজার থেকে যেগুলো সবজি মানে নিয়ে আসছিলাম, আছে সবজি ঘরে, তাও ঢেঁড়স আর ভেন্ডি, বেগুন, আলু, আর এই যে এটা ধনে পাতা, বিলাতি ধনে পাতা। এটা আমার খুব পছন্দ, আমি নিরামিষ সবজিতে দিই। তো আমি লাগিয়েছিলাম গাছ বাইরে এখানে বাড়িতে, কিন্তু এখানে গাছগুলো মরে গেছে, নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। আর দেখো একটু রোদটা দেখো কেমন উঠেছে। তো দাদা এসেছিলো, ঘর মালিক যে আছে দাদা, সে দাদা এসে যে ওনার সব বেড কভার কেচে দিয়ে গেছে। খুবই রোদ উঠেছে। তো ওই যে আমার তুলসী গাছ দেখো, এটা এই যে এটা সাদা তুলসী, মানে রাধা তুলসী বলে। সব সময় যে তুলসী গাছ আমরা পুজো দিই আর কি। আর এখানে দেখো এই যে এটা কালো তুলসী, কৃষ্ণ তুলসী, এটা আমি লাগিয়েছি টবে। আর এই যে এগুলো গাছ, এগুলো হচ্ছে ইয়ে কি বলে, লেবু, কাগজি লেবু। আর এটা গন্ধরাজ লেবু। আর এটা ওই যে ধনেপাতা কিনে নিয়ে এসেছি বাজার থেকে, ওটা একটা লাগিয়ে দিয়েছি টবে। তো ঠিক আছে বন্ধুরা, আমি আর একটু কাজ টাজ করে নিই, পরে আবার দেখা হচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 12:30 আর আমার রান্না হয়ে গেছে, রান্না করে আসলাম। এই যে আমার ছেলে বসে এখানে টিভি দেখছে, জল খাচ্ছে, এই যে বসে আছে। দেখো কি রান্না করলাম। এই যে এখানে রান্না করেছি মুগ ডাল, আর এই যে পটল ভাজা, আর এখানে পনির করেছি। তো আজকে নিরামিষ শনিবার, সেই জন্য এই রান্নাটুকু করে নিলাম। তো আর ওই হাঁড়িতে ভাত আছে। তো দেখলে রান্নাটা। তো এখন 12:30 বেজে গেছে। তো আমার বর স্নানে গেছে, ও স্নান করে আসলেই ওকে খেতে দেব। ওকে খেতে দিয়ে ও খাওয়া দাওয়া হয়ে গেলে চলে যাবে, তারপর আমি স্নান পূজা করব, আর তারপর খাওয়া দাওয়া করব। আর আমার ছেলে দেখি কি করে, ও যদি এখন স্নান করে তো ওকে স্নান করিয়ে দেবো। ওর স্নানও হয়নি এখনও। হ্যাঁ, করে নিবা? তো চলো, পাপার হয়ে গেলে পাপাকে খেতে দিয়ে তোমাকে স্নান করিয়ে দেবো। তারপর স্নান করে তারপর আমি স্নান করে আসব, এসে তারপর হ্যাঁ নিজেই করে নিবা? বাহ, গুড বয়। তারপর স্নান করে এসে তারপর আমরা দুজন একসাথে খেয়ে নেবো তাহলে, ঠিক আছে? তো আমরা দুজন পরে খেয়ে নিব, আবার পরে তোমাদের সাথে পরে কথা হবে বিকেলে।
বসে আছি একটু। এখন 8টা বেজে গেছে। তো একটু পরে আবার টোটো নিয়ে চলে আসবে, তখন ওখানে যেতে হবে, গাড়ি ঢোকাবে, সব দেখতে হবে আর কি। তো ওইখানে ব্যস্ত থাকবো। তারপর আবার রান্না করতে হবে, তারপর আমার বর চলে আসবে। আর আমার মোবাইলের সামনে মানে ক্যামেরার সামনে আর আসা হয় না, তোমাদের সাথে কথা বলা হয় না। তো সেই জন্য আজকে এখনই বসে গেলাম। তো তো যে জায়গাটা গেছিলাম ঘুরতে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর হচ্ছে সারাদিন একটু মানে সারা সপ্তাহটাই আমার একটু ব্যস্ততার মধ্যেই যায়। শুধু শনিবার আর রবিবারটায় ছুটি মানে পাই আর কি। কেননা ক্লাস করে, ছেলে তো অনেকটাই ছোট, তো ওর মাত্র 7 বছর বয়স। তো ক্লাস করতে বসে, ওর ওখানেই আমাকে বসেই থাকতে হয় বেশিরভাগ সময়টা। আর তাড়াহুড়ো করে রান্না করি, তো বরকে খেতে দিই, আর কোনো সময় লাঞ্চ প্যাক করে দিয়ে দিই, ও চলে যায়। তো এইসব নিয়েই থাকতে হয়। আর হচ্ছে মাঝে মাঝে এদিক ওদিক ঘুরতে যাই, তো টুকটাক আর কি। তো আজকে ও সকালে ঘুম থেকে উঠে বললো যে চলো কোথাও ঘুরে আসি। আর ছেলে তো যাওয়ার জন্য সবসময় ব্যস্ত হয়েই থাকে, ও যেতেই চায় বাইরে, আমরাই যাই না। তো সেই জন্য গেলাম, একটু ঘুরে আসলাম। আর কোথাও গেলে একটু মনটাও ভালো হয়ে যায়। সারা বছর এই ঘরের মধ্যে বসেই থাকতে হয়, তো সেই জন্য একটু গেলাম। তো তো সারাটা দিন এভাবেই কাটলো। কাজ তো থাকবেই। আর মেয়েদের বা যারা হাউস ওয়াইফ আছে তাদের তো ঘরেরই সব কাজকর্ম। আর সব মেয়েরাই ব্যস্তই থাকে, সবাই কাজ করে, এমন না যে হাউস ওয়াইফরাই কাজ করে। সব মেয়ে বলতেই তো ঘরের কাজই করতে হয়। তো সেই জন্যই তো কাজকর্ম নিয়ে তো সবসময় থাকতেই হবে। তার মাঝেও একটু সময় বের করে একটু এইদিক ওদিকে একটু ঘুরলে ভালোই লাগে, আর মনটা ফ্রেশ হয়ে যায় অনেক দিন থেকে ঘরে থাকতে থাকতে। আর আমাদের কোভিড হয়েছিল, সেই কারণে আমরা ঘরেই ছিলাম অনেক দিন। 1.5 মাস আমার হাজব্যান্ড মানে ভুগেছে, আর আমারও হয়েছিল। আমার একটু কমই ছিল, আমি সেরকম ইয়ে হয়নি, আর ওরই বেশি হয়েছিল, সেই জন্য ঘরেই বসা ছিল। আর প্রবলেম তো নানান দিকে, নানান চিন্তা ভাবনা, প্রবলেম তো থাকেই, তো সবারই থাকে সেটা। আর এখন কোভিড পরিস্থিতিতে সবারই প্রবলেম চলছে একটা। আর বাইরে যাওয়াটাও খুব একটা ভালো না, যেহেতু আমরা ভুগেছি জানি, বাইরে না যাওয়াই ভালো। সেই জন্য একটু ফাঁকা জায়গায়, একটু একদম ভালো একটা সুন্দর পরিবেশে গেলাম। তো খুব ভালো লাগলো, আমার কাছে তো খুবই ভালো লাগলো। তোমরাও যাবে ঘুরতে কোনো সময় এদিকে আসলে। আর এই যে বসে বকবক করছি, আর আমার ছেলে যে ওর কিছু হোমওয়ার্ক আছে সেগুলো যে করে নিচ্ছে। তো ও গেছিলো খুব ওখানে, ওরও খুব ভালো লেগেছে, দৌড়াদৌড়ি করলো খুব। কেমন লেগেছে বাবা ওখানে গিয়ে? ভালো লেগেছে। কেমন? ভালো। খুব ভালো? হ্যাঁ। খুব ভালো না অল্প? খুব ভালো। খুব ভালো। তুমি বাইরে গেলে তো তোমার মনটা খুশি হয়েই যায়, এমনিও ভালো লাগে, তাই না? আর পড়াশোনা করতে ভালো লাগে? পড়াশোনা করতে ভালো লাগে? প্রতিদিন ক্লাস করতে ভালো লাগে? ছুটিতে কোথাও বাইরে গেলে একটা ভালো লাগে। ঠিক আছে, তো বন্ধুরা অনেক কিছু বললাম। তো আজকে আর আমি কন্টিনিউ করতে পারবো না ব্লগটা, কেননা কাজ, এরপরে অনেক কাজ আছে, সেটা তো বললামই তোমাদের। তো ঠিক আছে। আর প্রথম আমার একটু ভুলভাল হতেও পারে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবে সব কিছু কেমন লাগছে তোমাদের। আর হচ্ছে আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কেননা তোমাদের সাবস্ক্রাইব, তোমরা যদি না পছন্দ করো বা ভিডিও না দেখো, তাহলে তো আমি এগিয়ে যেতে পারছি না। তো সেই জন্যই তোমাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর তো আজকে এইটুকুই। আবার আগামীকাল কোনো নতুন একটি ব্লগ নিয়ে দেখা হবে। আজকে এই পর্যন্তই। সবাইকে গুড নাইট, টাটা। বাবা বলো টাটা, গুড গুড নাইট। নাইট, বাই।